তো হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিভো মোবাইল থাকে, তো আপনাদের মোবাইলে যদি আপনারা রিংটোন সেট করতে চান, মানে এক এক নাম্বারের জন্য এক একটা রিংটোন সেট করতে চান, তাহলে হয়তো আপনারা অনেক প্রবলেম ফেস করছেন যে আপনারা করতে পারতেছেন না। যে অন্য সব মোবাইলে তো ইজিলি হয়ে যাচ্ছে, কিন্তু ভিভো মোবাইলে এটা হচ্ছে না। তো আপনাদের যদি ভিভো মোবাইল হয়ে থাকে, মানে আপনাদের কাছে যদি ভিভো মোবাইল থাকে, তাহলে আপনারা এটা করতে পারবেন। আপনাদেরও এরকম করে আলাদা আলাদা নাম্বারে এক একটা করে রিংটোন ইউজ করতে পারবেন, অন্য অন্য মোবাইলের মতোই। তো এটাতে একটু আলাদাভাবে করতে লাগে, তো এটা খুবই সহজ, আমি বলে দিচ্ছি। ভিডিওকে একদম শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার একদম A to Z এটা বুঝে যাবেন। খুবই সহজ। আপনাদের কী করতে হবে, আপনাদের কন্ট্যাক্টে যেতে হবে। কন্ট্যাক্টে যাবেন, কন্ট্যাক্টে যাওয়ার পর এই ডায়ালে না এসে এই কন্ট্যাক্ট অপশানটাতে যাবেন। তা যাওয়ার পর আপনাকে যেই মানে আপনি যেই নাম্বার সেট করতে চান, তো সেই নাম্বারটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোনো মোবাইলে আপনি কিন্তু এই থ্রি ডটসে ক্লিক করলে এইখানে অপশনটি পাবেন, কিন্তু এইখানে দেখো ওই অপশনটি নাই, রিংটোন সেট করার কোনো অপশন নেই। আপনি কী করতে হবে, এই যে এডিট অপশনটি আছে মিডিলে, ওই এডিট অপশনটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদেরকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরও দেখবেন এখানে কিছু নেই, কিন্তু এখানে এক্সপ্যান্ড নামে একটা অপশন আছে। তো এই এক্সপ্যান্ড অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। নিচে ক্লিক করার পর আপনাকে আবার স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর নিচে দেখো রিংটোন নান হয়ে আছে, মানে এই নাম্বারে আমি এক্সট্রা করে কোনো রিংটোন সেট করিনি। তো এই রিংটোনে ক্লিক করার পর এই যে মোবাইলের সিস্টেমে যত রিংটোন আছে সব এখানে আছে। এই যে কাস্টমার রিংটোন, এখানে যদি আমি ক্লিক করি আমাকে ফাইলে নিয়ে যাবে। আমি ফাইল থেকে যেটা দিতে চাই, যে রিংটোন সেট করতে চাই, এটা সেট করার পর আমাকে এই দিয়ে সেট করার পর ব্যাগ আসতে হবে। ব্যাগ আসার পর এইখানে এই যে রাইট ক্লিক যে আছে উপরে, এই রাইট ক্লিকটা দেখতেছেন, এই রাইট ক্লিকে ক্লিক করার পরেই ওইখানে টনটা সেট হয়ে যাবে। তো প্রত্যেকটা নাম্বারের জন্য এরকম করে আপনি সেট করতে পারবেন। মানে আপনি যদি হাজার হাজার নাম্বারের মধ্যে এক একটা রিংটোন ইউজ করতে চান, তো আপনি হাজার হাজার নাম্বারের মধ্যে করতে পারবেন। বা একটা নাম্বার সেট করে আলাদা নাম্বারে সব বাকি মোবাইলের ডিফল্ট যেটা আছে বা একটা রাখতে চান, তবুও করতে পারবেন। তো এরকম করে ভিভোর যে কোনো মোবাইল, মানে ভিভো আইকিউ, এই দুইটা ব্র্যান্ডেরই যে কোনো মোবাইলে আপনি করতে পারবেন। তো ভিভো মোবাইলের জন্য আলাদা, বাকি সব মোবাইলে একটু একই প্রসেস হয়, এই থ্রি ডটস থেকেই হয়ে যায়। আর শুধু ভিভোটা একটু ব্যতিক্রম। তো ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, আর প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি মজাদার ভিডিওতে।